ফিটনেস টেস্টে উত্তীর্ণ হয়েছেন সাকিব আল হাসান। আজ ফিটনেস টেস্টে সর্বোচ্চ 13.7 স্কোর নিয়ে ফিটনেস টেস্টের পরীক্ষা পার হলেন সাকিব, যা গত 2 দিনে ফিটনেস টেস্ট দেয়া সব ক্রিকেটারদের মধ্যে বেশি। এর আগে 13.6 স্কোর গড়েছিলেন পেসার মেহেদী হাসান। সাকিবের ফিটনেস খুব ভালো অবস্থায় আছে বলে জানিয়েছেন ফিটনেস ট্রেনার নিক লি। যুক্তরাষ্ট্র থেকে ফিরে সোমবার ফিটনেসের টেস্ট দেওয়ার কথা ছিল সাকিবের। বঙ্গবন্ধু টি-20 কাপের ড্রাফটে নাম তুলতে আর কোনো বাধা থাকলো না। কালই হবে সেই ড্রাফট, যেখানে এ ক্যাটাগরিতে 4 ক্রিকেটারের সঙ্গে আছে সাকিবের নাম। এর আগে গেল কয়েকদিন বিপ টেস্ট দেন ক্রিকেটাররা। এই টেস্টে অনেকেই পাশ করতে পারেননি। এর মধ্যে অন্যতম নাসির হোসেন, সোহাগ গাজী। বিপ টেস্টে নাসির পেয়েছেন সর্বনিম্ন স্কোর 8.5। এদিকে আব্দুর রাজ্জাক, মোহাম্মদ আশরাফুল, শাহরিয়ার নাফিসরা 11 এর ওপর স্কোর নিয়ে উঠে গেছেন ফিটনেস টেস্টে।